শিশু সর্দি কাশিতে করণীয়। শিশু সর্দি কাশি হলে প্রথম কথা হচ্ছে আপনি তাকে ঘন ঘন তরল খাবার খাওয়াবেন। ছোট বাচ্চা হলে বুকের দুধ খাওয়াবেন। বাচ্চার নাকটা পরিষ্কার করে দিতে হবে নরমাল স্যালাইন দিয়ে, খুব বেশি 2-3 ঘন্টা পর পরে দেওয়া যেতে পারে। আর বাচ্চার যদি জ্বর থাকে তাহলে জ্বর আসলে জ্বরের চিকিৎসা করা হবে, সেক্ষেত্রে প্যারাসিটামল নিয়ম মতো দিতে হবে। এছাড়া এভাবে বাচ্চাকে রাখবেন, বাচ্চাকে খাবার দাবার স্বাভাবিকভাবে খাওয়াবেন। কিন্তু যদি দেখা যায় যে কোনোভাবে বাচ্চা ভালো হচ্ছে না, অথবা বাচ্চার জ্বরটা অনেক বেশি দিন ধরে থাকছে এবং বাচ্চার জ্বরটা অনেক বেশি তাপমাত্রায় আসছে, বাচ্চার কাশিটা অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে, অথবা বাচ্চার শ্বাসকষ্ট খুব বেশি হচ্ছে, বাচ্চা শ্বাসের সাথে সাথে বুকের খাঁচার নিচের অংশটা ডেবে যাচ্ছে, বাচ্চা নীল কালো হয়ে যাচ্ছে, তাহলে বাসায় না থেকে অতি সত্বর চিকিৎসকের শরণাপন্ন হবেন।